রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মান্তর। আমি ছেড়েই দিতে রাজি আছি সুশোভ্যতার আলোক, আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। আমি নাইবা গেলেম বিলাত, নাইবা পেলেম রাজার খিলাত, যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক, তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুশোভ্যতার আলোক। যারা নিত্য কেবল ধেনু চড়াই বংশী বটের তলে, যারা গুঞ্জা ফুলের মালা গেথে পরে পড়াই গলে, যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাসে শোনে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে, যারা নিত্য কেবল ধেনু চড়াই বংশী বটের তলে। ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পরে, ওরে ওই যে দধি মন্থ ধ্বনি উঠিল ঘরে ঘরে, হ্যারো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেনু, হ্যারো আঙিনাতে ব্রজের বধূ দুগ্ধ দহন করে। ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পরে, ওরে সাঙনে মেঘের ছায়া পরে কালো তমাল মূলে, ওরে এপার ওপার আধার হলো কালিন্দিরি কূলে, ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া তরীর পরে, হ্যারো কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপ খানি তুলে। ওরে সাঙনে মেঘের ছায়া পরে কালো তমাল মূলে, মোরা নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে, কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে, যাবে দোলার ফুল রসি দিবে নিপোষা খাই কষি, যাবে দক্ষিণ বায়ে বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে, মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে। আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক, আমি জ্বালাবো না আধার দেশে সুশোভ্যতার আলোক, যদি ননী ছানার গায়ে কোথাও অসুখ নিপের ছায়ে, আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপপালক, তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক।